গুড ইভিনিং। আমি আবার চলে এসেছি। আমি কি আবোল তাবোল বকছি। আজকে দিনটাই এত ভালো, আজকে ওয়েদারটা এত ভালো যে আমার সারাদিন ঘুমাতে ইচ্ছা করছে। ইনফ্যাক্ট আমি ঘুমিয়েওছি। তো আজকে সকালে এখান থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে অ্যান্ড মুষলধারে একদম কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে, যার জন্য আজকে পুরোপুরি হচ্ছে স্লিপিং ডে, আর সেটাই আমি করেছি। সো আজকে একটা জিনিস আমি সারাদিন ধরে আমি সেরকমভাবে পড়িও নি আজকে। তো আমার এত কলেজ আর এত কিছু স্ট্রেসের জন্য আমি কদিন ধরে ভিডিও ছাড়তে চাইনি, তার ছাড়তে পারিনি। তার জন্য আমি রিয়েলি সরি। এবং যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো, যারা যারা আমাকে ভালোবেসেছো এতদিন ধরে, তাদেরকে সবার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি এতদিন ধরে কোনো ভিডিও আপ করতে পারিনি। প্রচণ্ড স্ট্রেস, এডিট করার একদম টাইম ছিল না। বাট আজকে আমি হঠাৎ করে ফেসবুক করতে করতে একটা জিনিস দেখলাম, অ্যান্ড অ্যাজ আ ইউটিউবার, আমি জানি সেরকম ভালো বড় সড়ো ইউটিউবার নই আমি, তাও অ্যাজ আ ইউটিউবার বা অন্য যারা কেউ যদি ইউটিউবার থাকো এখানে দেখছো ভিডিওটা, তাদের খুবই খারাপ লাগবে। কারণ অ্যাজ আ ইউটিউবার আমার এই জিনিসটা খারাপ লাগলো যে সবাই চেনো বং গায়িকা কিরণ দত্ত। তো হঠাৎ করে দেখলাম যে তাকে কেউ কোনো ছেলে হোয়াটসঅ্যাপে মেবি মেসেজ করেছিল, ঠিক আছে? সেই স্ক্রিনশটগুলো আমি দিতে থাকবো, নিচে দেখতে থাকো। তাকে মেসেজ করেছিল, বাট কোনো প্রুফ নেই যে সেটা কিরণ দা বা সেটা বঙ্গাই কিনা। তো জিজ্ঞেস করেছিল, তোমরা বুঝতে পারবে, স্লাইডসগুলোতে আমি দেবো, ইমেজেসগুলো পড়ে নেবে একটু, জাস্ট পজ করে। তো ওর মধ্যে কিছু জিজ্ঞেস করেছিল সেটা, যে আমার যদি চ্যানেলটা আছে সেই চ্যানেলটা একটু আমার নামটা বলে দাও একটু, তাহলে বেশি একটু বড় হয়ে যাব বা একটু ফেমাস হয়ে যাব। বাট হঠাৎ করে কিরণদা এমনিভাবে রিয়্যাক্ট করেছে যে নাকি আমি কারোর হেল্প নিয়ে কাজ করি না, এইসব উল্টোপাল্টা অনেক কিছু বলেছে। এবার দেখো, আমি সত্যিটা একদমই জানি না কিন্তু যে কে সত্যি বা কে মিথ্যে। এটাও হতে পারে হয়তো সত্যি, এটাও হতে পারে হয়তো মিথ্যে। আমি কিন্তু কারোর ফোন নিয়ে কথা বলছি না, বাট আমার মনে হয় যে কিরণ দত্ত যে হয়তো ছেলেটা ভালো, কিরণ দত্ত ইজ আ ভালো ছেলে। বাট এইভাবে জিনিসটাকে প্রচণ্ড ভাইরাল করা হয়েছে, আর এখানে কোনো প্রুফও নয় যে সেটা কিরণ দত্ত। তো আমি জানি না, এটা তোমরা ভালো বুঝতে পারবে, তোমরা জিনিসটাকে ভালো করে রিয়েলাইজ করতে পারবে যে কী জিনিসটা। আমি কেউই নই, আমি জাস্ট ইনফর্ম করছি যে এরকমভাবে করাটা ঠিক নয়। দেখো, কেউ যদি একটা উঠে যায় অনেকটা ওপরে, অ্যাজ এ ইউটিউবার, তাকে নিয়ে জিনিসটাকে নামানোর জন্য আমার মনে হয় না সেই জিনিসটা করা উচিত। আমি জানি না কোনটা সত্য কিংবা মিথ্যে, আমি এটাই আজকে বললাম। হঠাৎ করে আমার খুব খারাপ লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার দেখো, আমি কাউকে কিছু বলছি না, বা কারোর পরে বা কারোর এগেনস্ট আমি কথা বলছি না। যেটা আমার মনে হলো ওপিনিয়ন অ্যাকর্ডিং টু মি, সো রাইট টু স্পিক যেহেতু আছে, আমি সেই জন্য জিনিসটাকে তোমাদের সামনে তুলে ধরলাম। তো চলো স্ক্রিনশটগুলো দেখে নিই যে কে কীভাবে কী বলেছে, সেটা তোমরা একবার দেখে নাও। হ্যাঁ, যদি পড়তে অসুবিধা, আমি 5 সেকেন্ড করে ইমেজগুলো রাখবো, যদি পড়তে অসুবিধা হয় কেউ পজ করে পড়তে পারো। তো চলো দেখে নিই। আর চলো এটাকে এবার সাইডে রেখে কিছু জিনিস আমি কিনেছি, বৃষ্টিতেও আমি কিনেছি কিছু মার্কেট থেকে, আর কিছু আমার পার্সেল এসেছে অ্যামাজন থেকে। তো সেগুলোই আমি রিভিউ করবো এখন তোমাদের এখানে। হ্যাঁ, আমার দ্য বং ব্লগার ইজ আ ফ্যামিলি, অ্যান্ড আমি অলওয়েজ চাই যে সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করি। দ্যাটস ওয়াই আমার আজকে প্ল্যান হচ্ছে কিছু আমি প্রোডাক্ট বা কিছু পার্সেল আমি রিভিউ করতে কী কী এনেছি আমি বাজার থেকে, বা কী পার্সেল এসছে আমি অর্ডার করেছিলাম, সেগুলো তোমাদের সাথে দেখাবো। তো চলো। আর যারা আমার এই প্রবলেমটা নিয়ে বললাম যে খারাপ লেগেছে, যারা একমত যে না কিরণদা নয় এটা, বা কিরণদা ইজ আ গুড পার্সন, তো যারা আছে তোমরা কমেন্ট করো জিনিসটাকে, তোমাদের মতামতটা কমেন্ট করো আমার কমেন্ট সেকশানে। আর প্লিজ লাইক করো ভিডিওটা, প্লিজ শেয়ার করো, আর প্রচুর শেয়ার করো যদি আমাকে সাপোর্ট করতে চাও। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করো দোস্ত, সাবস্ক্রাইব করো। চলো দেখে নিই এবার রিভিউটা। তো আমার যেহেতু ল্যাপটপ আমি ইউজ করি, এবং আমার ল্যাপটপটা বহু পুরনো, তার জন্য আমার স্পেসের প্রচণ্ড অসুবিধা হচ্ছে। অনেক বছর ধরে আমি ইউজ করছি, অনেক মুভিজ, মিউজিক, এগুলো সব আমার ল্যাপটপে আছে। তো তার জন্য আমি একটা কিনেছি হচ্ছে এখানে 2 TB, এটা সিগেটের ব্যাকআপ প্লাস একটা হার্ড ডিস্ক। তো এটা হচ্ছে একটা হার্ড ডিস্ক, 2 TB ক্যাপাসিটি এটা। তো এটা আমি আনবক্সিং অলরেডি হয়ে গেছে, মা পুজো দিল। তো এটা আমি জাস্ট খুলেছি, এটা দেখাচ্ছি কীরকম দেখতে। তো এটা এখানে আছে, এত ভালো করে প্যাকিং করে দেয় যে খুলতেই 2 ঘন্টা লাগিয়ে দেয়। এই যে এটা হচ্ছে সেই হার্ড ডিস্কটা।
এটা সিগারেট আমি টেস্ট করে দেখলাম। হ্যাঁ, আমার কিন্তু একটা প্রবলেম হয়েছিল যে ফার্স্ট যখন আমার ডেলিভারিটা এলো, এটা অলমোস্ট 3 দিন মতন হয়েছে এসছে। তো এটা ফার্স্ট যখন এলো তখন কিন্তু ফার্স্টে আমার কাজ করছিল না। তো যেহেতু রিটার্ন পলিসি আছে, তো আমি রিটার্ন করলাম। সেটা তার পরের দিনই নিয়ে গেল এবং এটা মেবি আজকে না কালকে দিয়ে গেছে। কালকে আমি কলেজে ছিলাম, তো এটা মায়ের কাছে দিয়ে গেছে। তো এটা হচ্ছে আমার এখন একদম মানে ভালো করে কাজ করছে। তো এটা হচ্ছে আমার 2 TB হার্ড ডিস্ক, এটা আমি কিনেছি। আর সেকেন্ড যেটা কিনেছি এবার কি কিনেছি, একটা বাড়ির জন্য কাঁচি কেনা হয়েছে। অনেক দিন ধরেই মা বলছিল যে কাঁচি, মানে বাড়িতে কাঁচি নাই। তো একটা ভালো অফার পেলাম। আর হ্যাঁ, বলতে ভুলে গেছি, এইটা যে কিনেছি না, এটার দাম নিয়েছে 5200। অফারে চলছিল, 2 TB বলে একটু দামটা বেশি, বাট এটা আমার ঠিকঠাক লাগলো বলে কিনে নিলাম। তো সেকেন্ড এসছে হচ্ছে কাঁচি। এটা হচ্ছে কাঁচি। এটা কি রিভিউ করবো, কাকে কেটে দেখাবো? এটা হচ্ছে কাঁচি, এটা মাল্টিপারপাস সিজার বা কাঁচি। এটার যে এইখানটা আছে, এখানটা দেখতে পাচ্ছ যে হালকা মানে কাপ করা আছে। এটা দিয়ে আখরোট বা ওই অনেক কিছু যেগুলো হার্ড জিনিস, সেগুলো দিয়ে এখান দিয়ে কাটা যাবে। আর এখান দিয়ে হচ্ছে ওপেনার, কিছু করে খোলার ওপেনার যেটা আছে, এটা হচ্ছে ওপেনার। আর এটা তো নর্মাল সিজার, খুব ভালো শার্প আছে, আর আমি ইউজও করেছি 1-2 বার। তো এটা ছিল হচ্ছে, এই কাঁচিটা কেনা হয়েছে দিওয়ালির জন্য না, এটা এমনি জাস্ট মানে ঘরের ইউজের জন্য কেনা হয়েছে। এটাও অ্যামাজন থেকে কিনেছি, এটার দাম নিয়েছে 99 রুপিস। এটা হলো। আর একটা দিওয়ালির জন্য আমি কিনেছি, কিন্তু এখনও বাড়িতে জানে না। সেটা হচ্ছে একটা ফোনের কভার কিনেছি একটা। তো এটা হচ্ছে হালকা রেড আর গোল্ডেনের মধ্যে আছে। এটা আমি যে ফোন থেকে শ্যুট করি সেই ফোনের কভার। তো সেটা আমি কিনেছি। এটার দাম কত নিয়েছে? মেবি 199 নিয়েছে। জানি একটু বেশি এক্সপেন্সিভ হয়ে গেছে, কিন্তু আমি কিনেছি, আমার খুব ভালো লাগছে এটা দেখতে। আর এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে প্লাস্টিক, ভালো। তো এটা কিনেছি আমি অ্যামাজন থেকে। আর চলে আসে এবার যে মার্কেটের প্রোডাক্টগুলো, যেগুলো কিনেছি, বেশি না, 3টে জিনিস কেনা হয়েছে, আমি গিয়ে কিনেছি। তো সেটা হচ্ছে আমার খুব ফেভারিট জিনিস। সেটা হচ্ছে একটা হচ্ছে এটা আমার নয়, এটা মায়ের। এটা লেডিস পারফিউম। এটা হচ্ছে মায়ের জন্য কিনে এনেছি। এটা মিস এশিয়া বলে একটা নর্মাল পারফিউম, বাট খুব সুন্দর, মানে অনেক মেয়েদের পছন্দ হবে এটা গন্ধটা, কারণ খুব মাইল্ড একটা গন্ধ। আর আমার জন্য 2টো পারফিউম কিনেছি। হ্যাঁ, আমার জন্য, আমার পারফিউম প্রচণ্ড ভালো লাগে। এটা হচ্ছে ব্ল্যাক ম্যান, এটা আমি ইউজ করেছি, এটা খুব ভালো গন্ধ, আমি 3বার ইউজ করেছি। এটা নিয়ে আমার 4th বটল। তো এটা ব্ল্যাক ম্যানের একটা কিনেছি, এটা ভালো গন্ধটা থাকে, অনেকক্ষণ স্টে করে, আর খুব হার্ড গন্ধ, মানে অনেকক্ষণ থাকে। এটা কিনেছি। আর কিনেছি হচ্ছে ওয়াইল্ড স্টোনের ব্রোঞ্জ কিনেছি। এটাও খুব ভালো, এটাও খুব ভালো, আমি ইউজ করেছি। বাট এগুলো কত কি দাম নিয়েছে জানি না, দেখতে হবে। এটার দাম নিয়েছে 250, MRP লেখা আছে, মেবি হয়তো এটা 200 না 220 এরকম নিয়েছে। এটা কেনা হয়েছে বিগ বাজার থেকে। তো এটা হচ্ছে ওয়াইল্ড স্টোনের সেই পারফিউমটা, এটা দারুণ গন্ধ, এটা কেনা হয়েছে। আর এটারও ভালো, এটাও প্যাকিংটা আছে। এটা কত দাম? এটা দাম নিয়েছে 309 টাকা লেখা আছে, মেবি এটা 250 ওরকমই নিয়েছে। এটা খুব ভালো, এটা নর্মাল, মানে কোনো ব্র্যান্ডেড না এটা, কিন্তু বাট ভালো লাগে গন্ধটা আমার। এই দিয়েছে এটা। আর মায়ের এটা, মা যেটা মানে ইউজ করে, এটা হচ্ছে, এটা কি মিস এশিয়া, এটার দাম 224। এটা মেবি হয়তো 220 এরকম নিয়েছে, কারণ এটা বেশি ডিসকাউন্ট ছিল না। হ্যাঁ, এটা হচ্ছে 220 নিয়েছে। বেরো, এই যে এইটা নিয়েছে। তো এই ছিল হচ্ছে আমি কিছু প্রোডাক্ট যেগুলো বাজারে কিনেছি বা আমার পার্সেল এসছে। তো এই ছিল আমার ভিডিও। তো আজকে সকাল থেকে তো অনেক বৃষ্টি হচ্ছে, আর ওয়েদারটা পুরো, আজকে দুপুরে খিচুড়ি খেয়েছি, ডিম ভাজা, পাঁপড় ভাজা, বেগুনি, এগুলো খেয়েছি। তো আজকে দিনটা খুব ভালো কেটেছে, ঘুমিয়ে কেটেছে, তার জন্যই ভালো কেটেছে। আর আজকে আমি কলেজ যাইনি। তো এই ছিল হচ্ছে আমার ভিডিওস। সো তোমরা প্লিজ দেখতে থাকো আমার এই চ্যানেলটা। যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর যারা ভিডিওটাকে দেখছো বা আমি যেটা নিয়ে বললাম সেটাতে তোমরা মানে একমত, যা ওপিনিয়ন আমার লাগলো, তোমরা প্লিজ লাইক বাটনটা হিট করে দাও। আর সাবস্ক্রাইব করার পর যে বেল আইকনটা আছে সেটাকে প্রেস করে দাও। তো এই ছিল হচ্ছে আমার ভিডিও। তো চলো টাটা, পরে আবার দেখা হবে তোমাদের সাথে। আর চলো, গুড বাই।